কফ নিয়ে মূলত আলোচনা করব। সো কাফ হওয়ার মেইন যে রিজন সেটা হচ্ছে যে সেন্সরি নার্ভসগুলো থাকে মিউকোসা অফ ফেরিংস, লেরিংস, ট্রাকিয়া এবং ব্রঙ্কিতে, সেটা কখনো যখন স্টিমুলেশন হয় তখনই মূলত এই কাফ রিফ্লেক্সের তৈরি হয়। এখন এই যে স্টিমুলেশন সেটা মূলত কয়েকটা কারণে হতে পারে, যেমন চেঞ্জেস ইন এয়ার টেম্পারেচারের কারণে, এক্সপোজার টু ইরিটেন্টসের কারণেও হতে পারে। এছাড়াও এর আরও অনেক কজেস আছে। কাফের যে এক্সপ্লোসিভ কোয়ালিটি অনেক সময় কমে যেতে দেখা যায়, এটা মূলত দুইটা কারণে হতে পারে। একটা হচ্ছে রেসপিরেটরি মাসল প্যারালাইসিস, আরটা হচ্ছে বুকাল কর্ড পালসির কারণে। সো ইন কেস সিঙ্গেল বুকাল কর্ড যখন পালসি হয়, যেহেতু বুকাল কর্ডটা ভয়েস প্রোডাকশনের সাথে যুক্ত, তখন এটার কারণে প্রোলংড লো পিস্ট ইনএফিশিয়েন্ট ববিন কাপ পাওয়া যায়। তাহলে যে কাপটা তখন পাওয়া যায় সেটা মূলত প্রোলংড হয়ে থাকে, লো পিস্ট হয়ে থাকে, ইনএফিশিয়েন্ট হয়ে থাকে এবং হচ্ছে ববিন কাপ হয়, এবং তার পাশাপাশি হোর্সিনেস পাওয়া যেতে পারে। আমরা এখন মূলত কাপের কজগুলো নিয়ে আলোচনা করব। সো কাফের যে কজগুলো রয়েছে বা অরিজিন, সেটাকে আমরা মোটা দাগে তিনটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে রেসপিরেটরি সিস্টেম, আরেকটা হচ্ছে ড্রাগ, আরেকটি হচ্ছে আদার কজগুলো। তাহলে আমরা প্রথমে যেটা পেতে পারি সেটি হচ্ছে রেসপিরেটরি সিস্টেম। রেসপিরেটরি সিস্টেমের মধ্যে আছে ফেরিংস, লেরিংস, ট্রাকিয়া, ব্রঙ্কি এবং হচ্ছে লাং প্যারেনকাইমা। এবং ড্রাগ সাইড ইফেক্ট হিসেবে আছে একটা সুনির্দিষ্ট ড্রাগ, এবং অ্যাসপাইরেশন হিসেবে মূলত এক্সট্রা যেগুলো রয়েছে, যার মধ্যে রয়েছে জিআইটি রিলেটেড একটি কজ। তাহলে এই যে অরিজিন, সেটাকে আমরা মূলত এই তিনটা ভাগে ভাগ করতে পারি। এক রেসপিরেটরির মধ্যে আমরা যখন কোনো একটা পেশেন্টের ক্রনিক রাইনিটিসের হিস্ট্রি পাবো, রাইনিটিস মানে হচ্ছে নেজাল যে মিউকোসা আছে তার ইনফ্লেমেশন, তখন পোস্ট নেজাল ড্রিপ হিসেবে আমরা মূলত পেরিংসে আমরা এটা কজ চিন্তা করব। এরপর কখনো যদি কোনো পেশেন্টের ভয়েস এবং সোয়ালোয়িং অল্টার্ড হয়ে যায় এবং তার সাথে যদি হার্শ অ্যান্ড পেইনফুল কাপ হয়, যেহেতু লেরিংসটা মূলত ভয়েস প্রোডাকশনের সাথে যুক্ত, সো ভয়েসেও অল্টার্ড হয়ে গেছে, হর্সিনেস চলে আসছে, সোয়ালিং অল্টার্ড হয়ে গেছে, তার সাথে পেইনফুল অ্যান্ড হার্শ কাপ আছে, তখন লেরিংসের কজ হওয়ার পসিবিলিটি বেশি। সেক্ষেত্রে লেরিঞ্জাইটিস, টিউমার, হুপিং কাপ হতে পারে। তবে টিউমার থাকলে সাধারণত মেকানিক্যাল অবস্ট্রাকশন তৈরি হয়। মেকানিক্যাল অবস্ট্রাকশনের কারণে তখন অ্যাস্ট্রায়েডোরও পাওয়া যেতে পারে। তখন লেরিঞ্জিয়াল ইডিমা, ট্রাকিয়াল টিউমার, এই কজগুলোও চিন্তা করতে হবে। এরপর যদি কারো রেট্রো এক্সটার্নাল পেইন হয় এবং তার সাথে মূলত খাপ থাকে, সেটা যেহেতু ঠিক অ্যাস্টার্নামের পিছনে ট্রাকিয়া, তখন এক্ষেত্রে ট্রাকিয়াইটিস কজ হওয়ার পসিবিলিটি থেকে যায়। এরপর ব্রঙ্কিতে আমরা 4 ধরনের বিষয় দেখতে পাই। একটি হচ্ছে সিওপিডি, আরেকটি হচ্ছে অ্যাসমা, আরেকটা হচ্ছে ইউসিনোফিলিক ব্রঙ্কাইটিস অ্যান্ড লাং ক্যান্সার। সিওপিডির ক্ষেত্রে সাধারণত কাপটা ড্রাইও হতে পারে, প্রোডাক্টিভও হতে পারে, তবে এটা ওটস হয় হচ্ছে মর্নিংসে। অন্যদিকে অ্যাসমার সাথে এটার পার্থক্য হচ্ছে এই জায়গায়, এটা ইউজুয়ালি ড্রাই হয়ে থাকে এবং নাইটেই মূলত এটা ওটস হয়। ঠিক এরকম আরেকটি হচ্ছে নাইটে মূলত ওটস হতে পারে, সেটা হচ্ছে পালমোনার এডিমা, সেটা আমরা সামনে জানবো। এরপর ইউসিনোফিলিক যে ব্রঙ্কাইটিস, এটা অনেকটাই অ্যাসমার মতো, তবে এক্ষেত্রে ইয়ার হাইপার রিঅ্যাক্টিভিটি অ্যাবসেন্ট থাকে, কিন্তু অ্যাসমার মতো তার ফিচার্সগুলো থাকে। এরপর লাং ক্যান্সার তখনই চিন্তা করতে হবে যখন পারসিস্টেন্ট এবং ক্রনিক কাপ আছে এবং তার সাথে হিমোপটাইসিস আছে। সাধারণত ক্রনিক কাফ এবং তার সাথে যদি টোবাকো এক্সপোজার থাকে, তখন আমাদের অন্য ইনভেস্টিগেশনের মাধ্যমে লাং ক্যান্সার একটা পসিবিলিটি হওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমরা যদি লাং প্যারেনকাইমার দিকে তাকাই, তাহলে এটার কজ হতে পারে টিউবারকুলোসিস, নিউমোনিয়া, ব্রঙ্কিয়েকটেসিস, পালমোনারি ইডিমা এবং ইন্টারস্টিশিয়াল ফাইব্রোসিস। টিউবারকুলোসিসে সাধারণত হচ্ছে কাপটা প্রোডাক্টিভ থাকে অনেকটা লাং ক্যান্সারের মতো, এবং তার সাথে মূলত হিমোপটাইসিস থাকতে পারে। টিউবারকুলোসিসে কন্ট্যাক্ট হিস্ট্রি প্রেজেন্ট থাকার পসিবিলিটি বেশি। নিউমোনিয়ার ক্ষেত্রে যে বিষয়টা দেখা যায় সেটা হচ্ছে তার ইনিশিয়ালি হচ্ছে ড্রাই কাফ থাকে, কিন্তু হচ্ছে ল্যাটারে গিয়ে এটা প্রোডাক্টিভ কাফ তৈরি করে নিউমোনিয়ার ক্ষেত্রে। কিন্তু ব্রঙ্কিয়েকটিসিসের ক্ষেত্রে যেটা দেখা যায় প্রোডাক্টিভ কাফ তৈরি করে, এবং পোস্চার যখন চেঞ্জ করা হয় তখন কিন্তু স্পোটাম প্রোডাকশনের সাথে এটা ইনডিউস করে। পালমোনারি এডিমার ক্ষেত্রে এটা সাধারণত নাইটে পাওয়া যায়, তবে অ্যাসমার সাথে এটার পার্থক্য হচ্ছে অ্যাসমা ইউজুয়ালি ড্রাই পাওয়া যায়, এটা মূলত প্রোডাক্টিভ হয়ে থাকে, এবং এটার যে স্পোটাম সেটা মূলত পিঙ্ক এবং প্রোদি স্পোটাম হয়ে থাকে। ইন্টারস্টিশিয়াল ফাইব্রোসিসের ক্ষেত্রে ড্রাই কাপ পাওয়া যায়। এরপর আমরা যদি ড্রাগের মধ্যে দেখি, এসি ইনহিবিটরস যে ড্রাগসগুলো আছে ওগুলো মূলত ড্রাই কাপ প্রডিউস করে। এবং গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, এক্ষেত্রে মূলত হায়াটাস হার্নিয়ার কারণে কখনো যদি অ্যাসিড রিফ্লাক্স হয়, তার কারণে অ্যাসপিরেশনের কারণে কাফ হতে পারে, এবং তার সাথে কিন্তু হার্ট বার্ন
এই বিষয়গুলো থাকে। কি ড্রাই কাপ আমরা যে জায়গায় পাচ্ছি, ড্রাই কাপ আমরা মূলত পাচ্ছি হচ্ছে সিওপিডির ক্ষেত্রে ড্রাই এবং হচ্ছে প্রোডাক্টিভ দুইটাই পাওয়া যায়। অ্যাসমার ক্ষেত্রে আমরা ইউজুয়ালি হচ্ছে ড্রাই কাপটা পেয়ে থাকি, এবং হচ্ছে নিউমোনিয়ার ক্ষেত্রে হচ্ছে ফার্স্টের দিকে হচ্ছে ড্রাই কাপটা প্রেজেন্ট থাকে, পরবর্তীতে সেটা হচ্ছে প্রোডাক্টিভ হয়ে যায় ইনিশিয়ালি এটা হয়ে থাকে। এরপর হচ্ছে ইন্টারস্টিশিয়াল ফাইব্রোসিস, এগুলোতে মূলত ড্রাই কাপ পাওয়া যাচ্ছে। এরপর প্রোডাক্টিভ কাপ হিসেবে পাওয়া যায় সিওপিডি ক্ষেত্রে পাওয়া যেতে পারে, টিউবারকুলোসিসের ক্ষেত্রে পাওয়া যেতে পারে, ব্রঙ্কিয়েক্টেসিস, এবং হচ্ছে নিউমোনিয়ার হচ্ছে ল্যাটারে পাওয়া যায়। তাহলে এগুলি হচ্ছে মূলত কিছু কজেস অফ ড্রাই কাপ অ্যান্ড প্রোডাক্টিভ কাপ। এছাড়া ড্রাই কাপের আরেকটা হতে পারে হচ্ছে মেনলি ড্রাগ সাইড ইফেক্ট হিসেবে, যদি কারো অ্যাসি ইনহিবিটরের ড্রাগ হিস্ট্রি থাকে।